গরমে যখন প্রাণ ওষ্ঠাগত, গরিবের যখন নেই কোনো এসি, তখন এসির বিকল্প খুঁজতে তো হবেই। আর তাই নিজের সাধ্য মতো বানিয়ে নিলাম প্রাকৃতিক এসি। তো বন্ধুরা, কীভাবে বানাবেন এই প্রাকৃতিক এসি? এই জন্য আপনার দরকার হবে একটি পানি ভর্তি বালতি ও একটি ছোট ফ্যান। তারপর ফ্যানটি বালতির উপর রেখে বিদ্যুতের সংযোগ দিয়ে দিবেন। দেখবেন 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে এসেছে। চাইলে আপনিও পরখ করে দেখতে পারেন অসাধারণ এই টেকনিকটি।